তো এখন আমরা যাচ্ছি কোথায়? এই পাহাড়টাতে ঘুরে আসবো। আচ্ছা, পাহাড়টা কি দেখতে অনেক সুন্দর? আমরা সুন্দর আমরা আসলে হ্যাঁ বলেন, বলতে থাকেন। যাদের সাথে আসছি হ্যাঁ, সবার নাম তো আমি জানি না, না আমিও তো সবার নাম জানি না। কিন্তু আপনি তো ছবিটা তুলছেন, ভিডিও ওই যেখানে হ্যাঁ, মাঠে প্রথমে ওই ভিডিওটা দেখে আমরা লোকেশন শোনার চেষ্টা করি। ও মানে এই নুর আলম ভাই নুর ইসলাম ভাই চিনি, বাসা ভাই চিনি, তারা তো চিনি। হ্যাঁ কেন ওনাদের কাছ থেকে আমরা এই লোকগুলো বুঝবো যে এটা কারা। ঠিক আছে।